ভারী বৃষ্টি আর উজানের পাহাড়ি ঢলে নেত্রকোনার ৫ উপজেলায় বন্যার আরও অবনতি হয়েছে। পানিবন্দী অর্ধলক্ষাধিক মানুষ। বন্যা কবলিত মানুষের জন্য খোলা হয়েছে আশ্রয়কেন্দ্র। প্রশাসন থেকে শুরু করে বিভিন্ন সংগঠন ত্রাণ সামগ্রী বিতরণ করছেন। এই পরিস্থিতিতে ১৮৬টি সরকারি প্রাথমিক বিদ্যালয় বন্ধ রাখা হয়েছে। নেত্রকোনা প্রতিনিধি দেবল চন্দ্র দাসের প্রতিবেদন। টানা বৃষ্টি ও ভারত থেকে নেমে আসা উজানের ঢলে ভেঙে গেছে ধোবাউড়া নেত্রকোনা দুর্গাপুর সড়কে নেতাই নদীর একাংশ। প্লাবিত হয়েছে দুর্গাপুরের গাওকান্দিয়া, কাকইরগড়া, কুল্লাগড়া ইউনিয়নের অনেক গ্রাম। এদিকে কংস নদীর পানি বেড়ে প্লাবিত হয়েছে পূর্বধলা, নেত্রকোনা সদরের কয়েকটি ইউনিয়ন। বিপদসীমার ২৮ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে কমলাকান্দা উপদাখালী নদীর পানি। গ্রামীণ সড়ক তলিয়ে বন্ধ যোগাযোগ ব্যবস্থা, ভেসে গেছে অসংখ্য পুকুরের মাছ। গোখাদ্যের সংকট দেখা দিয়েছে বন্যা দুর্গত এলাকায়। পানি যেভাবে বাড়তেছে, পানি যে আর কিছুদিন বেশি দিন থাকে তাহলে আর আমাদের কোনো ফসল হবে না। আমি লাগাইছি এই ঋণ টিন করে এখন সবগুলা বন্যা বাসায় লই গেছে। আকস্মিক এ বন্যায় তলিয়ে গেছে দুর্গাপুর, কলমাকান্দা, পূর্বধলা, বারোহাট্টা ও নেত্রকোনা সদরের ২২,৬৪১ হেক্টর রোপা আমন ক্ষেত। এতে প্রায় ২৮০ কোটি টাকার ক্ষতির আশঙ্কা করছে কৃষি বিভাগ। এদিকে বিদ্যালয় প্রাঙ্গণে বন্যার পানি ঢুকে পড়ায় ৪ উপজেলায় বন্ধ ঘোষণা করা হয়েছে ১৮৬টি প্রাথমিক বিদ্যালয়। তো এই যে পার ভাঙ্গে আর কি, পার ভাঙ্গা তো মাছ গেছে, তলায় গেছে এই সমস্ত পার। আমরা ধান চাল আছি, নেডি নষ্ট হইতাছে, বীজদাছে, এই অবস্থায় আছি। আমরা অনেক কষ্ট, রান্না বাড়া নাই, খাওয়া নাই। জেলার ৫ উপজেলায় ২৫টি ইউনিয়ন প্লাবিত হয়ে পানিবন্দী অর্ধলক্ষাধিক মানুষ। আশ্রয় কেন্দ্রে আশ্রয় নিয়েছে শতাধিক মানুষ। তাদের মাঝে শুকনো খাবার, চালসহ অন্যান্য সামগ্রী বিতরণ করা হচ্ছে। বন্যা কবলিত এলাকায় কাজ করছে প্রশাসনের লোকজন। জায়গাগুলোতে আমরা ত্রাণ কার্যক্রম অব্যাহত রেখেছি, আমাদের উপজেলার টিমগুলো করছে। আর হলো যে পানি উপদাখালে পানির বৃদ্ধি পেয়েছে, অন্যান্য জায়গায় পানি অবস্থা অপরিবর্তিত আছে। SATV নিউজ ডেস্ক।